بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فيا رب سلم وسلم وبارك على سبط المصطفى सब हंगामे में मात
शहीद याद आए जब कभी भी अपने
نتش نبی کو ہم مٹائیں گے کربلا کی تشنہ لب شہید یاد آئیں گے عشق کو رلائے گا صغیر تشنہ کا شاہ کربلا آخری سلام شاہ کربلا آخری سلام یا حسین الوداع الوداع یا حسین یا حسین الوداع الوداع تشنگی کو ہم مٹائیں گے کربلا کے تشنہ لب شہید یاد آئیں گے جب کبھی بھی اپنی تشنگی کو ہم مٹائیں گے کربلا کے تشنہ لب شہید یاد آئیں گے عشق کو رلائے گا صغیر تشنہ کا شاہ کربلا آخری سلام شاہ کربلا آخری سلام یا حسین الوداع الوداع یا حسین یا حسین الوداع الوداع گودیوں سے طفل میں زباں کو الوداع کہے ہر جوان اکبر جواں کو الوداع کہے گودیوں سے طفل میں زباں کو الوداع کہے جہنم ہزی کو ہر کنیز کا سلام شاہ کربلا سلام شاہ کربلا آخری سلام یا حسین الوداع الوداع یا حسین یا حسین الوداع الوداع یا حسین جتنی حسرتیں تھی آپ کو نہ رو سکے سیدہ کی آرزو کے حق ادا نہ ہو سکے دل میں جتنی حسرتیں تھی آپ کو نہ رو سکے سیدہ کی آرزو کے حق ادا نہ ہو سکے تشنہ لب کو کہہ رہے ہیں آنسو کے نام شاہ کربلا آخری سلام شاہ کربلا آخری سلام یا حسین الوداع الوداع یا حسین یا حسین ابن علی الوداع سبت نبی الوداع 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 ہو گیا بھائی میرا لوگ بتا تو ذرا ہو گیا بھائی میرا لوگ بتا تو ذرا کہتے تھے وہاں حسرتا دکھ تر مشکل کشا کہتے تھے وہاں حسرتا دکھ
دختر مشکل کشا ابن علی الوداع شفت نبی الوداع ابن علی الوداع شفت نبی الوداع ابرو اسلام کی تیری بدولت بچے ابرو اسلام کی تیری بدولت بچے جان کے پروانہ کے ہو گئے حق پر فدا جان کے پروانہ کے ہو گئے حق پر فدا ابن علی الوداع شفت نبی الوداع ابن علی الوداع شفت نبی الوداع دیکھیے ہے در کلال فاطمہ خیبر کلال دیکھیے ہے در کلال فاطمہ خیبر کلال کاش مقدر کلال تین دن پیاسا رہا کاش مقدر کلال تین دن پیاسا رہا ابن علی الوداع شفت نبی الوداع ابن علی الوداع شفت نبی الوداع خیم جلا کر تمام لوٹتے تھے اہل شام خیم جلا کر تمام لوٹتے تھے اہل شام مہمہ کا احترام کوفی تم نے کیا مہمہ کا احترام کوفی تم نے کیا ابن علی الوداع شفت نبی الوداع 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 ایسا ہے کربلا لا الہ الا اللہ ایسا ہے کربلا لا الہ الا دل یہ حق ہو کیا زندہ لا الہ الا اللہ دل یہ حق ہو کیا زندہ لا الہ الا اللہ لا الہ الا اللہ
نبی کا کیوں نہ زمانہ
उसे वसी जाने है इल्म है तुझसे राज ये वही जाने है क्यों जरूरत मातम ये तो नबी जाने अले इमाम मनस तो मना गुलाम अले अले इमाम मनस तो मना गुलाम अले अले इमाम मनस तो मना गुलाम सिपतन पाके एहमा मुझ पर भी एक नजर हो ऐ जलवाये मोहम्मद मुझ এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু বক্তব্য রাখবেন পাঁচলা থেকে এসেছেন আশেক রসুল আলমাস সোসাইটির কর্ণধার এবং এনার আরও একটা পরিচয় যে পাঁচলাতে যিনি অত্যন্ত সুপরিচিত ব্যক্তি যিনি ওই এলাকায় বালা সাহেব নামে পরিচিত তো উনারই ছেলে আমাদের মধ্যে উপস্থিত আছেন
মুকাররম হোসেন সাহেব ইনি আমাকে ওই মিলাদুন নবীর অনুষ্ঠানের জন্য দাওয়াতের উদ্দেশ্যে এসেছেন তো যেহেতু উনি দাওয়াতের উদ্দেশ্যে এসেছেন একই সঙ্গে উনি আজকে চেহলম শরীফের পড়াপাকে হাজিরও হলেন এবং উনি নবী ও আলে নবীর শান পাকে কিছু সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া আলাইকুম আসসালাম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া সাদাকাল্লাহু আলিমুল জিম সমস্ত প্রশংসা আল্লাহ পাকের যিনি নিখিল বিশ্বের একমাত্র প্রভু আর স্রষ্টার কাছে যিনি সর্বশ্রেষ্ঠ হিসাবে চিহ্নিত যাহারে যদি দেয়া তামাম দুনিয়া 8000 মখলুকাত আপনি আমি সকলের সৃষ্টি সেই নিখিল চিরসুন্দর সৃষ্টি সেরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম তেনার আলে আওলাদ আহলে বাইতের প্রতি আমাদের কাছে আছে সেই আহলে বাইতের উজ্জ্বল নক্ষত্র আপনার আমার ঈমান কাবা আমরা তেনার প্রতি সব সময় তেনার বংশধরের প্রতি আমরা সালাম ও দরুদ পাঠ করছি আল্লাহ ওনাদের উপর যেমন দরুদ ও সালাম গ্রহণ করছেন ওনাদের দোয়ায় আমাদের সালাম আল্লাহ গ্রহণ করুন আজকে যে অনুষ্ঠান আছে হুজুর মাওলানা মুর্শিদিনা আমাদের কাছে রয়েছেন এনারি আদি পিতা মাওলা হোসেন পাকের আমরা জানি ধর্ম মানে হচ্ছে কোরআন আর আহলে বায়াত আমরা তো কোরআন পেয়েছি কিন্তু আহলে বায়াতকে চিনতে পারি না আপনারা যারা সকলে এখানে উপস্থিত আছেন আপনারা কোরআনকে যদি দেখতে চান কাগজের যেমন কোরআন আছে আর কোরআনের হুবাহু অর্থ ব্যাখ্যা হচ্ছে আলে রাসূলরা বেশক সুবহানাল্লাহ আমি বলছি না এটা আমার কথা নাই আমার রাসূল আপনার রাসূল কুল কায়নাতের রাসূল ভূচর কিচর পাহাড় পর্বত নদ নদী আসমান জমিন যেন ইনসান ফেরেশতা যা কিছু আল্লাহ পাক বানিয়েছেন সব রাসূলের সত্তায় বানিয়েছেন সেই রাসূল পাক বলছেন আমি তোমাদের কাছে দুইখানা জিনিস দিয়ে গেলাম একটা হলো পাক পবিত্র কোরআন আর একটা হলো আহলে বাইয়াত তোমরা শুনে রাখো যে কোরআনকে মানবে আর কোরআনের হকিকত কোরআনের মারেফাত কোরআনের তরিকা সব যে ব্যাখ্যা অর্থ তোমরা আমার আলে রাসূল থেকে নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমি বলছি না তাই আবার আল্লাহ পাক কোরআন পাকে ঘোষণা করেছেন পৃথিবীর যদি সমগ্র সমুদ্রগুলোকে সাগরগুলোকে যদি কালি বানানো হয় আর পৃথিবীর সমগ্র গাছগুলোকে যদি কলম বানানো হয় আর তারপর আসমান আর জমিনকে যদি কাগজ বানানো হয় তোমরা আমার একটা অক্ষরের কখনো ব্যাখ্যা করতে পারবে না ব্যাখ্যার জন্য আমি আহলে বায়াতকে রেখে গেলাম তাদের অনুকরণ করবে তাদের অনুকরণই হলো আল্লাহ স্বরূপ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাই আপনাদের নসিব আমাদের নসিব কি থেকে ভাই কোরআন তো আমরা পেয়েছি আর জিন্দা কোরআন আমাদের কাছে রয়েছে জিন্দা কাবা রয়েছে আমার আল্লাহ পাক বলে দিয়েছেন কোরআন পাকে পরিষ্কার করে দিয়েছেন আমার আল্লাহ বলেছেন শোনো তোমাদের কাছে আদম আলাইহিস সালামকে আদি পিতা করে পাঠালাম আর তোমাদের জাতির জনক করে পাঠালাম ইব্রাহিম আলাইহিস সালামকে আরে মনে রাখো নবী পাকের যত বিবি আছে আমাদের আম্মিজান আছে নবী পাক আমাদের পিতা আছে আরে এটা মনে রাখো নবী আমার বলেছেন আমি যার মাওলা আলী তার মাওলা আর আলীর ঘরানার সন্তান আমাদের কাছে দায়ের আছে আলে রসুল আছে আলে আলী আছে আলে হোসেন আছে বস পাকের খুনে জিগার আছে আর কাদেরিয়া তরিকা এনাদের বাদৌলতে দায়ের আছে সুবহানাল্লাহ ভাই আমাদের বুঝতে হবে আমাদের প্রথম জানতে হবে যে আমরা কোন জগতে আছি জগৎ আমাদের একটা নয় এক একটা জগৎ আমাদের অতি কম করে যেতে হবে সেই জগৎ গুণ আপনাকে চিনতে হবে মায়ের গর্ভে যখন আমরা ছিলাম আমাদের মা বাপ আজকে আমাদের ইমাম হোসেন পাক মাওলা হোসেন পাকে জিকির করেছিল তার সন্তান আওয়াজ করছে তাহলে মায়ের জগৎ গর্ভের জগৎ ভালো ছিল আজ আমরা সবাই ভালো জায়গায় আছি ঠিক না বল আজ সেই জগতের মধ্যে আমরা পেয়েছি কি আমাদের মাওলানা মুর্শিদিনা আতেব আলী আল কাদিরিয়ান চিশতি আল হোসেনি আল আলী আলে রসুল আমরা পেয়েছি আজ আমাদের কি গর্ব নয় আজ কোথায় আরব সেই আরবে হুজুর পাক এসেছেন সেই আরব ইমাম হোসেন পাক ইমাম হাসান পাক মাওলা আলী পাক আর তার তেনাদের আওলাদ আলে রসুল আলে হোসেন আলে হাসান আমাদের দরবারে আমরা পেয়েছি কি আমাদের গর্ব নয়
তাই প্রথম জিন্দা কাবাকে চিনতে শিখি ইটবালি সুরকির কাবা আমরা যে হজ করছি তওয়াফ করছি নেকি পাচ্ছি আরে কাবা তো কাবা সেই কাবা ইমাম হোসেন যিনি কারবালার পান্তারে কাবাকে জিন্দা করার তারে কোরআনকে জিন্দা করার তারে নামাজকে জিন্দা করার তারে হজকে জিন্দা করার তারে মানবতাকে জিন্দা করার তারে গণতন্ত্রকে ফেরত আনার তারে শহীদ হয়েছিলেন সেই ইমাম হোসেনের আওলাদ আমাদের কাছে দাঁড়িয়েছে তাই আমাদের বুঝতে হবে ভাই আমাদের প্রেমিক কোথাবে কিরকম রাস্তাঘাটে আমরা যখন যাব আমাদের পীর মুর্শিদকে ইয়াদ করব তার প্রতিচ্ছবি আমাদের দিলে রাখব আমরা যখন যে জায়গায় যাব আছে মনে করার হবে আমি আছি ইন্ডিয়ায় কিন্তু প্রেম এমন একটা জিনিস প্রতিচ্ছবি আপনার দিলেতে ধরা যাবে একবার স্মরণ করলাম সমস্ত মুশকিল আসাদ বেশ বেশ সুবি বলছেন আমাদের পীর মুর্শিদ আমার আব্বা জান সব সময় বলে আলে রসুলদের মোহাম্মত পারা হলো জান্নাতে যাবার একটা রাস্তা সেই আলে রসুল আমাদের কাছে আছে আমাদের দৌলত আছে আমাদের আমানত আছে এটা দুনিয়াদারির মধ্যে আবার যখন আমরা কবরে যাব আবার হাসরে যাব এনাদের সাথে এনাদের বংশ আলে রসুল যেমন আছে আহলে বাইতের সাথে যোগ হবে একদম হকিকত কথা বলে যাচ্ছে আপনাদের কাছে এগুলো আমাদের দিলের মধ্যে রাখতে হবে দিন এমন একটা সম্পদ এই সম্পাদে যতক্ষণ আমাদের পীর মুর্শিদের ছবি রাখতে পাচ্ছি পীর মুর্শিদের ছবি এমন ভাবে রাখো দেখলেই জিকির হয়ে যাবে বলুন সুবহানাল্লাহ আরে বলতে হবে নাম নিতে হবে সেটা নয় ইয়াদ করলে জিকির হয়ে যাবে এই একটি আমাদের নিজেদের জীবনকে যদি মনে করে জীবন ভাবে বানাবো আমরা সব জীবিত তখনই জীবিত যদি পীর মুর্শিদকে সবসময় দিলে রাখতে পারি তাই হুজুর আছে ওনার বা দৌলতে আজ আমি এখানে এসেছি আমাকে এনেছেন কে ইমাম হোসেনের প্রেম আর ইমাম হোসেনের আওলাদ তাই এই দরবারে আমি এসেছি আমি হুজুরকে দাওয়াত দিতে এসেছিলাম যে আকা আমার ওখানে আপনি আসবেন আমার দাওয়াত গ্রহণ করেছে আমি এই অনুষ্ঠানে এসে আপনাদের কাছে উপস্থিত হয়ে আমি নিজেকে গর্বিত মনে করি যে আলে রসুলের পাশে দাঁড়িয়ে আলে রসুলদের যে তারিখ আমি কেন পৃথিবীর কোনো সাহিত্যিক পারবে না কোনো দার্শনিক পারবে না কোনো বিজ্ঞান পারবে না কোনো গবেষক পারবে না আলে রসুলদের তারিফ কোরআন বলে দিয়েছে আল্লাহ বলেছেন আমি আলে রসুলদের পাঠ পবিত্র করে রেখেছি কি তারিফ করবো আমি তারিফে কোনো কিছু নাই প্রেমেতে সব পাওয়া যায় প্রেমটাকে ধরে রেখো আর সব সময় অন্তরের অন্তস্থলে রেখো চর্ম চোখ দিয়ে যেমন দেখছো ঘরে গিয়ে চোখ বুঝেও দেখবে চোখ চেয়েও দেখবে দিলে প্রচিত ছবি রাখবে এটাই তোমাদের জিন্দা কাবা এই দশাই তোমাদের ইমান আমার ইমান বেশ তাই এই বলে আমি আমার খুদ বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ মুকাররম হোসেন সাহেব অনেক ওনার মোহাম্মত ভালোবাসা ইজহার করলেন উনি এই খানকা শরীফকে অত্যন্ত শ্রদ্ধা করেন এবং কাদেরিয়া হুসাইনিয়া সিলসিলা পাককে অত্যন্ত উনি মহব্বত করেন প্রেম করেন যেটা উনি উনার বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরলেন ইনার দাওয়াতের উদ্দেশ্যে প্রোগ্রামের উদ্দেশ্যে উনি এখানে এসেছিলেন আমরা ওনার সঙ্গে সেই বিস্তারিত বিষয়ে আলোচনা করলাম তো দাওয়াত ইনশাল্লাহ আমরা কবুল করেছি এবং ইনশাআল্লাহ প্রোগ্রামে যেরকম যেরকম কথা হয়েছে সেভাবে ইনশাআল্লাহ যাওয়া হবে এবং আপনাদেরকেও নির্দিষ্ট ডেট বা সমস্ত কিছু আমরা ইনশাআল্লাহ জানিয়ে দেবো আজকের অনুষ্ঠান এখানেই শেষ করা হচ্ছে এরপরে তাবারক পাক যেভাবে আমাদের নিয়ম আছে সেভাবে তাবারক পাক খাওয়ানো হবে নারায়ে হায়দারি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন